Hello you all, welcome to my channel Learn English with Shanghamitra. আজকে আমরা Mowgli Among the Wolves Unit 1টা পড়ব। It was 7 o'clock on a very warm evening in the Sioni Hills. সিওনি পাহাড়ে খুব গরমের একটা সন্ধেবেলা, তখন বাজে 7টা। Father Wolf woke up from his day's rest. সারাদিনের বিশ্রামের পর নেকড়ে বাঘ মানে বাবা নেকড়ে জেগে উঠল। He scratched himself, yawned, and spread out his paws one after the other to get rid of the sleepy feeling in their tips. সে প্রথমে scratched himself, নিজের গা চুলকালো, yawned, হাই তুলল, and spread out his paws, নিজের থাবাগুলোকে ছড়িয়ে নিল। আমরা যেমন ঘুম থেকে ওঠার পর একটু হাত পা স্ট্রেচ করে নিই, ঠিক সেইভাবে। One after the other to get rid of the sleepy feeling in their tips, যাতে ঘুম ঘুম ভাবটা কেটে যায়। Mother Wolf lay with her big grey nose dropped across her 4 tumbling squealing cubs. আর মা নেকড়েটি তার চারটে বাচ্চা যারা গড়াগড়ি দিচ্ছিল আর চিৎকার করছিল তীক্ষ্ণ স্বরে, তাদের উপরে নিজের বড় নাকটাকে, ধূসর নাকটা রেখে শুয়েছিল, মানে আদর করার ভঙ্গিমায়। The moon shone into the mouth of the cave where they all lived. তারা সকলে যে গুহায় বাস করত, সেই গুহা মুখে যেন চাঁদের আলো কিরণ দিচ্ছিল। Oh, said Father Wolf, it's time to hunt again. বাবা নেকড়ে বলে উঠল, আবার শিকার করার সময় হয়ে এলো। He was going to spring downhill when a little shadow with a bushy tail crossed the threshold and wind. সে পাহাড় থেকে লাফিয়ে নামতে যাবে, ঠিক তখনই লোমশ ল্যাজযুক্ত কিছু একটা ছোট্ট ছায়ার মতো যেন থ্রেশোল্ড মানে দোরগোড়াটা, চৌকাঠটা পার হলো, অ্যান্ড উইন্ড, এবং কিউ কিউ করে উঠল। Good luck goes with you, O chief of the wolves, and your noble children may never forget the hungry in this world. ওহো নেকড়ে প্রধান, তোমার সাথে দেখা হলো। ও চিফ অফ দ্য ওলভস, গুড লাক গোজ উইথ ইউ, সৌভাগ্য যেন সবসময় তোমার সাথে থাকে। আর তোমার সন্তানেরা, নোবেল চিলড্রেন মানে মহান সন্তানেরা, যেন পৃথিবীর ক্ষুধার্তগুলোকে কখনো ভুলে না যায়। মানে ক্ষুধার্তগুলোকে মানে সে নিজেকে মিন করতে চাইছে। ইট ওয়াজ দ্য জ্যাকল তাবাকুই, এটা ছিল জ্যাকল, একটা শিয়াল, তার নাম তাবাকুই। The wolves of India despise Tabakui because he runs about making mischief and telling tales and eating rags and pieces of leather from the village rabbis' hips. ধরতে গেলে ভারতবর্ষের প্রায় সমস্ত নেকড়েরাই তাবাকুইকে খুব ঘৃণা করে, কারণ সে দৌড়ে বেড়ায়, অন্যের ক্ষতি করে, বেকার গল্প শোনায়, আর গ্রামের নোংরার স্তূপগুলো থেকে ছেঁড়া ছেঁড়া কাপড় আর চামড়ার টুকরোগুলো খেয়ে বেড়ায়। But they are afraid of him too, because Tabakui, more than anyone else in the jungle, is apt to go mad. কিন্তু তারা তাবাকুইকে ভয়ও পায়, কারণ অন্যদের তুলনায় তাবাকুই হলো একজন যার মধ্যে মাঝে মধ্যেই বেশ পাগলামো ভর করে। And then he runs through the forest beating everything in his way. আর তখন সে পাগলের মতো দৌড়াদৌড়ি করে আর যা পায় তাই কামড়ে দেয়। Even the tiger runs and hides when Tabakui goes mad. তাবাকুই যখন এরকম পাগলামো করে, তখন বাঘও কিন্তু দৌড়ে লুকিয়ে পড়ে। Enter then and look, said Father Wolf stiffly, but there is no food here. ঠিক আছে, তাহলে ভেতরে ঢোকো। স্টিফলি মিন্স একটু অস্পষ্টভাবে, একটু আড়ষ্টভাবে মানে একটু হেজিটেট করে। তো নেকড়ে বলল, ঠিক আছে, তাহলে ভিতরে ঢুকে দেখো। বাট দেয়ার ইজ নো ফুড হিয়ার, কিন্তু এখানে কোনো খাবার নেই। ফর আ উলফ নো, সেড তাবাকুই, বাট ফর সো মিন আ পার্সন অ্যাজ মি আ ড্রাই বোন ইজ আ গুড ফেস্ট। হু আর উই টু পিক অ্যান্ড চুজ? তখন তাবাকুই বলল, একটা নেকড়ের জন্য হয়তো এনাফ খাবার নেই এখানে, কিন্তু আমার মতো একজন নীচ ব্যক্তির জন্য তো একটা শুকনো হাঁড়ি যথেষ্ট ফিস্ট করার জন্য, মানে ভোজনের জন্য। বেছে বেছে পছন্দ করার মতো আমি কে? He scuttled to the back of the cave,
where he found the bone of a buck with some meat on it. তখন সে গুহার পিছন দিকে পড়িমড়ি করে দৌড়ে গেল, যেখানে সে হরিণের একটা হাড় খুঁজে পেল, যাতে কিন্তু কিছুটা মাংসও লেগেছিল। তাহলে স্কাটল মিন্স হুটোপাটি করে দৌড়ে যাওয়া। He sat cracking the end merrily. আনন্দ সহকারে হাড়ের ডগাটা কামড়াতে লাগলো। All thanks for this good meal, he said, licking his lips. How beautiful are the noble children, how large are their eyes, and so young too. এই সুন্দর ভোজনের জন্য, সুন্দর খাবারের জন্য ধন্যবাদ, সে বলল। licking his lips, that means ঠোঁটটা চাটতে চাটতে। হাউ বিউটিফুল আর দ্য নোবেল চিলড্রেন, তোমার এই সন্তানগুলো, তোমার এই বাচ্চাগুলো কি সুন্দর। হাউ লার্জ আর দেয়ার আইস, চোখগুলো কি বড় বড়। অ্যান্ড সো ইয়াং, আর খুব সুন্দর, খুব বাচ্চা, চটপটে। Now Tabaqui knew as well as anyone else that there is nothing so unlucky as to compliment children on their faces. এইবার তাবাকুই কিন্তু এটা খুব ভালো করেই জানে যে বাচ্চাদের মুখের ওপর প্রশংসা করা খুব একটা শুভ ব্যাপার নয়, এটা কিন্তু অশুভ, মানে এটা নজর লাগার মতো একটা ব্যাপার। It pleased him to see mother and father wolf look uncomfortable. আর মা আর বাবা নেকড়েকে এরকম একটা অস্বস্তির মধ্যে পড়তে দেখে ও কিন্তু বেশ আনন্দই পেল। Tabaqui sat still, rejoicing in the mischief that he had made, and then he said spitefully, Sher Khan, the big one, has shifted his hunting grounds. He will hunt among these hills for the next moon, so he has told me. ফির তারপর তাবাকুই স্যাট স্টিল, বেশ চুপ করে বসে, রিজয়েসিং ইন দ্য মিসচিফ দ্যাট হি হ্যাড মেড, যে অনিষ্টটা করছিল সে এতক্ষণ ধরে এবং যেটা করতে চলেছে সেটা বেশ উপভোগই করছিল। আর তারপর বেশ নির্দয়, স্পাইটফুলি মানে খুব একটা নির্দয়ের সাথে বলল, শের খান বড়জন তার শিকারের ক্ষেত্র পরিবর্তন করেছে। পরের চাঁদ ওঠার সময় সে এই পাহাড়গুলোই শিকার ধরবে, সে তেমনটাই আমাকে বলেছে। কিন্তু শের খান ওয়াজ দ্য টাইগার হু লিভড নিয়ার দ্য ওয়েনগঙ্গা রিভার 20 miles away. শের খান ছিল একজন বাঘ যে 20 মাইল দূরে ওয়েনগঙ্গা নদীর কাছে বাস করত। He has no right, father began angrily. By the law of the jungle, he has no right to change his quarter without due warning. He will frighten all game within 10 miles, and I have to kill for 2 these days. কিন্তু হি হ্যাজ নো রাইট, তার তো কোনো অধিকার নেই। বাবা নেকড়ে রেগে গিয়ে বলল, জঙ্গলের নিয়ম অনুযায়ী আগে থেকে সতর্ক না করে তার জায়গা পরিবর্তন করার কিন্তু কোনো অধিকার নেই। 10 মাইলের মধ্যে থাকা সমস্ত শিকারযোগ্য জন্তুকে ও তো ভয় পাইয়ে দেবে, আর আমাকে তো দেখছি এই কদিনে দুজনের জন্য শিকার করতেই হবে। I go, said Tabaqui quickly. You can hear Sher Khan below in the thickest. আমি যাই বাবা, তাবাকুই দ্রুত বলল, নিচে ঝোপের মধ্যে তুমি এক্ষুনি শের খানের গলার আওয়াজ শুনতে পাবে। Father Wolf listened, and below in the valley that ran down to the river, he heard the dry, angry, snarly whine of a tiger. বাবা নেকড়ে শুনতে পেল নিচের ওই উপত্যকা যেটা নদীতে নেমে গেছে, সেখান থেকে কিন্তু সে একটা বাঘের শুকনো, ক্রুদ্ধ, স্নার্লি মিন্স দাঁত খিচিয়ে চিৎকার করার শব্দ সে শুনতে পেল। The fool, said Father Wolf, to begin a night's work with that noise. Does he think that our bucks are like his fat Wengonga bullocks? বোকা কোথাকারে, বাবা নেকড়ে বলল, ওই অত শব্দ করে কি কেউ রাতের কাজ শুরু করে? ও কি ভাবছে যে আমাদের এখানকার পুরুষ হরিণগুলো ওর ওয়েনগঙ্গার মোটা বলদগুলোর মতো? Shh, it is neither bullock nor buck. He hunts tonight, said Mother Wolf. It's a man. তখন বলল, চুপ চুপ চুপ, আজকে রাতে ও বলদও শিকার করছে না, হরিণও না। যা নেকড়ে বলল। মা নেকড়েটা বলল, এটা একটা মানুষ। ম্যান, said Father Wolf, showing all his white teeth. ফুহ,
Are there not enough beetles and frogs in the tanks that he must eat man and on our ground too? মানুষ, বাবা নেকড়ে বলল, তার সমস্ত সাদা দাঁতগুলোকে বার করে ধুত। পুকুরে কি যথেষ্ট বিটলস মিন গুবড়ে পোকা অ্যান্ড ফ্রগস ব্যাং নেই যে তাকে মানুষই খেতে হবে, তাও আবার আমাদের এলাকায়? বেঙ্গলি মিনিংটাও আমি এখানে দিয়ে দিলাম। তোমাদের যে ওয়ার্ড নেস্টটা ছিল বাংলা মানেগুলো পড়ে নিও, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। খুব শীঘ্রই আমি ইউনিট 2 নিয়ে আসছি।